একঘেয়েমি নুডলস বাদ দিয়ে মাঝে মাঝে একটু ভিন্নধর্মী কিছু করা দরকার। আজকে সেরকম একটি রেসিপি শেয়ার করব। এজন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পানি। পানিটি একটু ফুটে আসলে এখানে 1 প্যাকেট নুডলস আমি দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের আপনারা ম্যাগি নুডলসটা ইউজ করতে পারেন। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে জাস্ট 1 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু গুঁড়ো দুধ, আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে 1 কাপ পানি মিক্স করে তারপর দিয়ে দিয়েছি। এবার নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর 3 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। আচ্ছা, ঝালটা কিন্তু আমি আমার পরিমাণ বুঝে দিয়েছি। এবার এখানে সুন্দর করে মিক্স করে নিব। আর এখানে দিয়ে দিয়েছিলাম কিন্তু 4 থেকে 5 টেবিল চামচ টমেটো সস। এই তো রেডি হয়ে গেল, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার স্যুপ নুডলসটা কিন্তু একদম রেডি। আপনারা যদি এটা বাসায় একবার ট্রাই করেন, আশা করি বারবার খেতে চাইবেন। এটা খেতে এতটাই মজা হয়। ততক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। রেসিপিগুলো ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।